আমার ছোটবেলার ছুটি কাটত মামার বাড়ি, এক পুরনো গ্রামে। সেই গ্রামের পেছনেই ছিল একটা বিশাল পুকুর। চারপাশে তালগাছ, বাঁশঝাড় আর ধারে একটা ভাঙা ঘাট। সেই ঘাট নিয়েই ছিল ভয়ঙ্কর কাহিনী, জোকা বুড়ির পুকুর ঘাট। গ্রামের লোকেরা বলে এক বুড়ি ছিল, যাকে সবাই ঝাড়ফুঁকের মা বলতো। কিন্তু একদিন গ্রামের এক কিশোর নাকি তার মুখোশ খুলে ফেলেছিল। তারপরই বুড়ি পুকুরে ঝাঁপ দিয়েছিল। মরে যায়নি, বরং জলেই বাসা বানিয়ে ফেলেছে। আর এখন ভোর রাতে কেউ ঘাটে এলে তার পায়ের রক্ত চুষে খায় ওর পেটের লাল জোঁকাগুলো। সেই রাতে আমার বন্ধু রাজু হঠাৎ বলল, চল আজ পুকুর ঘাটে যাই। তোদের জোকা বুড়ির গল্প ভুয়ো, আমি দেখি বুড়ি কি করে আমায় ধরে। এই রাতে কেউ ঘাটে যায় না রে। ভয় পাস না, চল, আমি তো আছি। পুকুর ঘাটে পৌঁছে দেখি চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝির ডাক। আর পুকুরের জল হঠাৎ নিঃশব্দে আন্দোলিত হল। ওইটা কি? ঘাটে কেউ বসে আছে? এক বুড়ি, মাথা নিচু, শাড়ি টান টান ভিজে, জল টপ টপ করছে শরীর থেকে। এই বুড়ি, এখানে বসে কি করছো? ওর মুখে জিভ নেই, জায়গাটা লাল ফাঁপা, আর বুকের নিচে কিছু নড়ছে, যেন একজোড়া লাল জোকা চামড়ার ভেতরেই ঘুরে বেড়াচ্ছে। যে দেখেছে সে বাঁচে না। পুকুর আমার ঘর, রক্ত আমার ভাত, তোর পায়ে লাল রক্তের গন্ধ। রাজু, চল পালাই। আমরা দৌড়ে পালালাম। পেছনে দেখলাম বুড়ি ঝাঁপ দিয়ে পুকুরে ঢুকছে, আর পুকুরের জলে হাজারটা লালচে জোকা ভেসে উঠছে। সকালে ঘাটে শুধু আমার জুতো মিলল, রাজুর কিছুই মেলেনি। শুধু এক জায়গায় খানিকটা শুকনো রক্ত আর জোকার পিচ্ছিল দাগ। বলেছিলাম তো, পুকুর ঘাটে রাত নামার পর কেউ যায় না। জোকা বুড়ি কাউকে ছাড়ে না। আজও ভোরে যারা ঘাটে যায় তারা বলে জলে এক বুড়ির ছায়া ভাসে, আর জলের নিচে চোখে পড়ে এক জোড়া লাল জোঁকা, যেন অপেক্ষায় পরের শিকারের।